नमस्कार दर्शक बंधु, हमें संजीव शास्त्री। आज के कुम्भ राशि एप्रिल मास केमन जाए एने किन्तु आलोचना करब। एप्रिल मासे बृहस्पति अपने राशि गोचर कर 6 तारीखे मकर राशि के अपन राशि गोचर कर राशि प्राय सारा मास ही थक बृहस्पति पंचम दृष्टि अपन पंचम भाव पड़े, बृहस्पति सप्तम दृष्टि अपन सप्तम भाव पड़े और बृहस्पति नवम दृष्टि अपन भाग्यस्थान पड़े। फले प्रेम दिक्कत सन्तान दिक्कत विवाहित जीवन व्यवसार दिक्कत और भाग्य दिक्कत प्रभूत लाभ अपना क्योंकि ये मासे पे चले। पाशापाशी रवि क्योंकि हे उच्चस्त अपन तृतीय भाव रवि उच्चस्त हो भाग्यस्थान दृष्टि दिखे अपन सप्तम गति फले अनेक दिक्कत शुभ फल क्योंकि अपनारा एप्रिल मास पे चले। पाशापाशी अपन चतुर्थ गति शुक्र एवं अपन भाग्यपति द्वितीय भाव उच्चस्त हो बस 10 तारीख पर्त ओवरऑल परिस्थिति अपन क्योंकि मासे हाथे थको सब दिक्कत के शुभ परिवर्तन पावर आपनारा प्रस्तुत हो जान। ओवरऑल एक रेखापात अपना कर दीची, आशा करी मासटा सब दिक्कत के अनेकटा भलो काटते चले। नमस्कार दर्शक बंधु, हमें सुसंजीव शास्त्री आज के अपन सामने आबार उपस्थित। आशा करी अपनारा भलो आदि प्रोग्राम की भलो लगे एक लाइक और शेयर प्लिज कर देवें, प्लिज सबसक्राइब करते भूलें ना। जरा जरा प्रोग्राम देखें सबसक्राइब कर तेज़ असंख्य धन्यवाद। हमें अनलाइने प्रेडिक्शन दीची, जरा जरा प्रेडिक्शन दीते चान डिस्क्रिप्शन गए हमारे व्हाट्सअप नम्बर पे जाने जोाजोग करें प्रेडिक्शन दीते हैं। हमें कलकता चेम्बर नहीं जरा चेम्बारे देखाते चाहे ता क्यों अग्रिम बुकिंग कर देवे। प्रोग्राम शुरू कर आगे गोचर फल सम्पर्क एक दी, तरपर क्योंकि परपर आपन मन मानसिकता आर्थिक जगह विवाहित जीवन व्यवसा कर्म टोटालटाई आलोचना करब, एक मनोज दिए देखें। चले आस गोचर फले मासे अपन क्यों राशि फार्ष्ट 1 तारीखे को ग्रह थे, द्वित भाव शुक्र उच्चस्त बस रवि बसे बुध बसे शुक्र 10 तारीखे अपन तृतीय चले जा रवि 14 तारीखे अपन तृतीय चले जा बुध 16 तारीखे अपन तृतीय चले जा राहु एवं मंगल अपन चतुर्थ भाव अंगारक जोग तैयारी बस आज मासे क्योंकि अंगारक जोग शेष होते चले अर्थात शेष हो जाए 10 तारीखे 10 तारीखे मंगल क्योंकि ट्रांजिट कर पंचम भाव चले आसबे। तृतीय पति अपन दशम पति पंचम अवस्थान अपन एकादश दृष्टि देवे से दिक्कत के मंगल तो अवश्य शुभ फल देवे। 10 तारीखे पर सारा मास ही प्राय अपने पंचम भाव मंगल बस आपनर दशम भाव केतु एवं चंद्र बस द्वादश भाव शनि एवं बृहस्पति बस बृहस्पति 6 तारीखे अपन राशि गोचर कर ओवरऑल गोचर फल। और चंद्र तो प्रति 2.5 दिन अंतर एक गृह परिवर्तन कर एक राशि परिवर्तन कर से क्योंकि एक मासे एक बार एक 12 राशि प्रदक्षिण कर ईद सपेक्षे এই মাসে আপনাদের মন মানসিকতা কেমন থাকবে। এই মাসে কিন্তু কুম্ভ রাশির একদিকে শনি সাড়ে সাথে প্রথম ফেজ চলছে, সেখানে দাঁড়িয়ে অনেকের ক্ষেত্রে হয়তো খারাপ ভালো অনেক পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এই যে বৃহস্পতি আপনাদের একাদশ পতি এবং দ্বিতীয় পতি দীর্ঘদিন আপনাদের দ্বাদশ ভাবে বসেছিল, ফলে ফিনান্সিয়াল দিক থেকে তো একটু সমস্যা অলরেডি হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন আপনাদের মন মানসিকতা অনেক বেশি পজিটিভ থাকবে। যে কোনো কাজ করার জন্য একটা উদ্যম আপনারা কিন্তু দেখতে পারবেন, যে কোনো কাজ হাত দেবেন একটা পজিটিভনেসের অভাব কিন্তু আপনাদের হবে না, ফলে মনের মধ্যে অনেক জ্ঞান বুদ্ধির বিকাশ হবে, ফলে যে কোনো কাজ করার জন্য কিন্তু এই সময়টা আপনাদের ভালো। বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করছে, প্রেম প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে কিছু ক্ষেত্রে, মান সম্মান বৃদ্ধি পাবে, সেদিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা পেয়ে যাবেন। চলে আসি ফিনান্সিয়াল দিক থেকে। ফিনান্সিয়াল দিক থেকে এই মাসে আপনারা নিশ্চিন্ত থাকেন যে আপনাদের অনেকটা পজিটিভ রেজাল্ট আপনারা পাচ্ছেন, কারণ আপনাদের দ্বিতীয় হবে 3টি গ্রহ শুক্র রবি এবং বুধ বসে থাকছে প্রায় ফার্স্ট হাফ পর্যন্ত এবং দ্বিতীয় পতি বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করছে এতদিন দ্বাদশ ভাবে বসেছিল একাদশ পতি। সেদিক থেকে ওভারঅল মাসটা বিশেষ করে ফার্স্ট হাফটা তো খুবই ভালো ফল পাবেন ফিনান্সিয়াল দিক থেকে, পাশাপাশি সেকেন্ড হাফটাও কিন্তু খারাপ দেখাচ্ছে না, ওভারঅল পরিস্থিতিটা অনেকটাই পজিটিভ আছে। আর্থিক দিক থেকে যে আমরা দ্বিতীয় ভাব থেকে দেখি, আমরা একাদশ ভাব থেকে দেখি, তার সাপোর্টিং ভাবগুলো কিন্তু পজিটিভ হয়ে আছে, ফলে এই দিক থেকে আপনাদের
ফিনান্সিয়াল দিক থেকে এই মাসটা যথেষ্ট ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন, যথেষ্ট গ্রোথ আপনারা ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পাবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, বাড়িতে কোনো অতিথি আসতে পারে, নতুন অতিথি আপনাদের বাড়িতে সদস্য বৃদ্ধি হতে পারে, সেদিক থেকে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। কথাবার্তার মধ্যে অনেক পজিটিভিটি দেখা যাবে, অনেক আপনাদের কথাবার্তা মানুষের গ্রহণীয় হবে সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। খাদ্য রুচি কিন্তু একটু পরিবর্তন হতে পারে সেই জায়গাটাও কিন্তু দেখা যায়, বিশেষ করে ফার্স্ট হাফটা। চলে আসি তৃতীয় ভাব, যোগাযোগ কমিউনিকেশন, যেখান থেকে কিন্তু তৃতীয় ভাবে ফার্স্ট হাফে তো কোনো গ্রোথ থাকছে না, এবং তৃতীয় প্রতি 10 তারিখ পর্যন্ত রাহুর সঙ্গে অঙ্গারক যোগ করে বসে থাকছে, এবং তারপরে 10 তারিখে আপনাদের পঞ্চম ভাবে চলে যাচ্ছে, মূল ত্রিকোণে চলে যাচ্ছে। সেদিক থেকে তো অবশ্যই মানসিক স্ট্রেংথ এই মাসে, ভেতরের যে ঊর্জা, ভেতরের যে এনার্জি এই মাসে কিন্তু যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে সেকেন্ড হাফে যখন রবি আপনাদের তৃতীয় হয়ে গিয়ে উচ্চস্ত হয়ে যাবে, সেদিক থেকে কিন্তু অনেক বেশি ভালো ফল কিন্তু আপনারা পাবেন। একদিকে ফিনান্সিয়াল দিক থেকে যেমন শুভ ফল পাবেন, হঠাৎ অর্থপ্রাপ্তি করাবে, সেদিক থেকে কিন্তু মন মানসিকতার দিক থেকেও যথেষ্ট ভালো, ঘোরাঘুরি এন্টারটেনমেন্ট বাড়বে, যে কোনো স্টেপ কিন্তু আপনারা নিতে পারবেন, নির্দ্বিধায় সেই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। সেকেন্ড হাফে ভালো দেখাচ্ছে, ঘোরাঘুরি যেমন বাড়বে, সেমনি ভাই বোনের সঙ্গে দীর্ঘদিনের যোগাযোগ নেই সেই যোগাযোগগুলো হবে, কমিউনিকেশান গ্যাপ যেগুলো পড়েছিল সেগুলো কিন্তু এই মাসে পূর্ণ হয়ে যাবে। ওভার পরিস্থিতিটা কিন্তু আপনাদের হাতে আছে, সেদিক থেকে শুভ ফল পাবেন। শুক্র উচ্চস্থ থাকছে, রবি উচ্চস্ত হচ্ছে, এর ফলে আপনারা কিন্তু অনেক শুভ ফল পেতে চলেছে। এবার সবাই কি শুভ ফলটা পাবে, কতটা পাবে, সেটা নির্ভর করছে তার ব্যক্তিগত রাশিচার, দশা, অন্তর্দশার ওপর। শুভ যখন গোচরে কোনো গ্রহ শুভ অবস্থায় আছে, উচ্চস্থ হয়, তখন সবাইকে কিছু না কিছু ভালো ফল দেয় অবশ্যই, সেটা কুম্ভ রাশিও তার ব্যতিক্রম না। তার মানে এই না যে সম্পূর্ণটাই পাবে, তাদের ব্যক্তিগত রাশিচার যতটা পারমিট করবে তার উপর দাঁড়িয়ে ততটা শুভ পাবে। আশা করি বুঝতে পেরেছেন। চলে আসি শিক্ষা বাড়িগামী মাতৃস্থান, শিক্ষার দিক থেকে আপনাদের কিন্তু এই মাসে যথেষ্ট সুফল পাচ্ছেন, কেন অঙ্গারক যোগের সমাপ্তি হয়ে যাচ্ছে, পাশাপাশি 6 তারিখ পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকছে, এবং তারপরে শুক্র আপনাদের চতুর্থ প্রতি সে উচ্চস্থ হয়ে বসে আছে, সেদিক থেকে শিক্ষার দিক থেকে, বাড়িগাড়ির দিক থেকে, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল কিন্তু পাবেন। যে অঙ্গারক যোগের জন্য পড়াশোনা হয়তো ডিস্টার্ব হচ্ছিল সেই জায়গাটাও কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, অবশ্যই শুভ ফল পাবে। মনে যদিও পড়াশোনার ক্ষেত্রে একটু গাফিলতি এখনও আছে, একটু মন বসতে প্রবলেম হতে পারে, কোনো ক্ষেত্রে কিন্তু হঠাৎ ভালো অ্যাচিভমেন্ট পেয়ে যেতে পারে, মানে সবার ক্ষেত্রে যে গাফিলতি হবে, সবার ক্ষেত্রেই পড়ায় বাধা দেখাচ্ছে সেটা নয়, হঠাৎ করে কিছু অ্যাচিভমেন্ট শিক্ষার ক্ষেত্রে আপনার পেতে চলেছে সেই জায়গাটাও কিন্তু আছে, রাহু কিন্তু এই জায়গাটা দেবে, ফলে মনোযোগ দিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন, অবশ্যই ভালো ফল পাবেন। মায়ের শারীরিক দিক থেকে তুলনামূলক সময়টা কিন্তু খুব একটা খারাপ দেখাচ্ছে না, তুলনামূলক একটু ভালো, বিশেষ করে 10 তারিখের পর থেকে পরিস্থিতিটা একটু কিন্তু আপনাদের হাতে আসবে, মায়ের শারীরিক যদি কোনো সমস্যা থেকে থাকে। বাড়ি গাড়ি কেনার জন্য সময়টা ভালো, একদিকে তো শুক্র উচ্চস্থ, রবি উচ্চস্থ, ফলে বাড়ি গাড়ি কেনার জন্য সময়টা অতি উত্তম, যদি কিনতে চান সেদিক থেকে ভালো, নতুন ফ্ল্যাট কেনার জন্য ভালো, একাধিক বাড়ি কিন্তু যাদের একটা বাড়ি আছে আরেকটা কিনতে চাইছে তারাও কিন্তু বাড়ি গাড়ি কিনতে পারে, সেদিক থেকে বিশেষ বাধা কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে না। ওভারঅল সময়টা কিন্তু দেখুন চতুর্থ প্রতি চতুর্থের একাদশ, অর্থাৎ দ্বিতীয় হবে কুম্ভ রাশির দ্বিতীয় হবে হচ্ছে চতুর্থের একাদশ, সেখানে উচ্চস্থ থাকছে, ফলে বাড়ি গাড়ি কেনার জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো। ব্যক্তিগত রাশিচারে যদি চতুর্থভাবে অঙ্গারক যোগ না হয়ে থাকে তাহলে কিন্তু কোনো প্রবলেম বিশেষ একটা দেখাচ্ছে, কিছু কিছু বাধা আছে সেগুলো তো আমি বলেই দিলাম, সেই জায়গাগুলো একটু কেয়ার করে চলবেন তাহলে অবশ্যই শুভ ফল পাবে। চলে আসি প্রেম এবং সন্তান, প্রেম এবং সন্তানের দিক থেকে এই মাসে যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন, প্রেমে বিশেষ কোনো বাধা নেই, নতুন প্রেম আসতে পারে, প্রেমের দিক থেকে যথেষ্ট এনজয়েবল টাইম কাটবে, কিছু ক্ষেত্রে মনে একটু রাগারাগি থাকতে পারে সেটা কিন্তু বড় কোনো সমস্যা তৈরি করবে না, সেদিক থেকে প্রেমের দিক থেকে এবং সন্তানের দিক থেকে এই মাসে নতুন সন্তান প্রাপ্তির জন্য ভালো, একাধিক সন্তান মানে সেকেন্ড ইস্যুও কিন্তু আপনারা করতে পারেন, এদিক থেকেও কিন্তু ভালো ফল পাবে, অবশ্যই কিন্তু সেই জায়গাটা ভালো দেখাচ্ছে। সন্তানের দিক থেকে এবং প্রেমের দিক থেকে মনের উদ্যম, আর্টিস্টিক কাজ যারা করে
সে দিক থেকে কিন্তু বিশেষ করে যারা নৃত্য গীতির সঙ্গে যুক্ত আছে, যারা তবলা বাদক আছে, যারা আর্টিস্ট আছে, যারা পেন্টার আছে, এদের দিক থেকে সময়টা কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে, বিশেষ করে এপ্রিল মাসে। যারা রাইটার আছে এদের দিক থেকে কিন্তু সময়টা ভালো, সেদিক থেকে কিন্তু পঞ্চম ভাব অনেকটা বেশি পজিটিভ আছে। বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে আপনাদের পঞ্চম ভাবে, প্রথম থেকে কিন্তু ছ থেকে পর থেকে সারাক্ষণই কিন্তু প্রায় সারা মাসে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে। সেদিক থেকে কিছু ক্ষেত্রে প্রেম বিবাহের কথা পাকা হতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখাচ্ছে। পুরনো প্রেম কিন্তু ফিরে আসতে পারে, কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছিল, যোগাযোগ হচ্ছিল না, সেই জায়গাটা অনেকটা বেশি পজিটিভ দেখাচ্ছে, ফলে ভালো ফল পাবেন, কোনো বিশেষ বাধা কিন্তু দেখাচ্ছে না। রোগ ঋণ এবং শত্রু কেমন যাবে? রোগের ক্ষেত্রে কিন্তু শনির দৃষ্টিটা ষষ্ঠ হয়ে পড়ে আছে, সেইখানে কিন্তু কিছু শারীরিক প্রবলেম কিন্তু আপনাদের হতে পারে, বিশেষ করে বাতের ব্যথা, জলজ কোনো রোগ, জলবাহিত কোনো রোগের সমস্যা হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু একটু দেখে রাখার চেষ্টা করবেন। যারা অনেক কোনো ডিজিজে ভুগছে এদের দিক থেকে এই মন্ত্রটা একটু সাবধানে থাকবেন, যদিও আপনাদের রাশিতে বৃহস্পতি গোচর করেছে একাদশপতি এবং পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, পাশাপাশি মঙ্গলও সেখানে বসে থাকছে, সেই দিক থেকে কিছু ক্ষেত্রে রোগ মুক্তি করা সেই জায়গাটাও ভালো। বৃহস্পতি এবং মঙ্গল একত্রভাবে হয়তো ট্রিটমেন্ট করলেন, ডাক্তার দেখালেন, সেখান থেকে রোগ মুক্তি হলো, সেই জায়গাটা কিন্তু এই মাসে দেখাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য ভালো, একদিকে ঋণের জালে হয়তো জর্জরিত আছেন বা অনেকেই আছে, ঋণ একটার পর একটা ঋণ নিয়ে যাচ্ছে, কিন্তু এই মাসে কিছুটা ঋণ পরিশোধের জায়গা কিন্তু আপনারা পাবেন, ঋণ পরিশোধ হবে, শত্রুতা থাকবে, পেছন পেছন কেউ শত্রুতা করতে পারে, সেই জায়গাটা এই মাসটা কিন্তু অনেকটা পজিটিভ, যা শত্রুতার দিক থেকে পাবেন, কেন পঞ্চম হচ্ছে শত্রু নাশ করে, পঞ্চম ভাব থেকে ঋণ পরিশোধ করে, পঞ্চম ভাব থেকে রোগ মুক্তি করে, সেখানে মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টি অবশ্যই কিন্তু এই তিনটে জায়গা থেকে আপনাদের অনেকটা রিকভারি করবে। একদিকে শনির দৃষ্টি পড়ে আছে ষষ্ঠভাবে, সে চায় সে কিন্তু এই জায়গাটা দেবে, রোগ দেবে, ঋণ দেবে, শত্রুতা দেবে, কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল সেই জায়গাটা অনেকটা কমানোর চেষ্টা করবে, ফলে এপ্রিল মাসে এই জায়গাটা কিন্তু ভালো। ব্যক্তিগত রাশি যাতে যদি শনির দশা চলে তাহলে সমস্যাটা এইখানে অনেকটা বাড়লো, আর যদি দেখা যায় বৃহস্পতি বা মঙ্গলের কোনো দশা চলছে বা অন্যান্য শুভ গ্রহের দশা চলছে তাহলে এই জায়গাটা অনেকটা কিন্তু কমলো, এটা নির্ভর করছে ব্যক্তিগত রাশি জাতের। চলে আসি বিবাহিত জীবন এবং ব্যবসা। আপনাদের সপ্তম পতি তৃতীয়ভাবে উচ্চস্থ হচ্ছে, তার আগে দ্বিতীয়ভাবে থাকছে মীন রাশিতে রবি, সেই কিন্তু তৃতীয়ভাবে উচ্চস্থ হচ্ছে, ফলে বিবাহিত জীবন এবং ব্যবসার দিক থেকে ওভারঅল ভালো ফল পাবে। যাদের দীর্ঘদিন বিয়ে হচ্ছে না সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে বিয়ে, নেগোসিয়েশন ম্যারেজ, কিছু ক্ষেত্রে লাভ ম্যারেজ দুটোই কিন্তু একটা সম্ভাবনা। একদিকে বৃহস্পতি নেগোসিয়েশন ম্যারেজও করাচ্ছে, রবিও কিন্তু উচ্চস্তরে বসে আছে, উচ্চ বংশে বিবাহ দেখাচ্ছে, অনেক বড় পরিবারে বিবাহের যোগ আসতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। প্রতিষ্ঠিত জায়গায় বিবাহের যোগ কিন্তু দেখাচ্ছে, সেই জায়গাটা ভালো। বাড়ি থেকে দূরে কিছু ক্ষেত্রে বিবাহের যোগ আসতে পারে, বাড়ি থেকে অনেকটা দূরে বিবাহের যোগ আসতে পারে। সরকারি কর্মচারী বা উচ্চ পদস্থ কোনো কর্মচারীর সঙ্গে, মানে উচ্চ পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বিবাহের যোগ আসতে পারে, সেই জায়গাটা কুম্ভ রাশির ক্ষেত্রে ভালো দেখাচ্ছে। নতুন বিবাহ, যারা দ্বিতীয় বিবাহ করতে যাচ্ছে সেদিক থেকেও ভালো। বিবাহিত পার্টনারদের জন্য সময়টা অতি উত্তম, সেদিক থেকে কোনো বাধা নেই, অনেক এনজয়েবল টাইম আপনারা এই মাসে কাটাতে চলেছেন বিবাহিত দম্পতি যারা আছেন তাদের ক্ষেত্রে। ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট বাড়বে, পার্টনার দিক থেকে লাভ পাবেন, সেদিক থেকে কিন্তু ভালো ফলে আপনারা পেতে চলেছেন। ব্যবসার দিক থেকেও যথেষ্ট গ্রোথ দেখাচ্ছে, নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো, ব্রাঞ্চ শুরু করার জন্য ভালো, অবশ্যই ভালো দেখাচ্ছে, নতুন ব্যবসার জন্য ভালো, ব্যবসার দিক থেকে এক ধাপ এগিয়ে কিন্তু এই মাসে আপনারা যেতে পারবেন। হঠাৎ ব্যবসা একটা গ্রোথ, মানে হয় না গ্রাফ উঠে যাওয়া, সে হট করে একটা গ্রাফ কিন্তু আপনারা দেখতে পারবেন, ঊর্ধ্বমুখী গ্রাফ আপনাদের কিন্তু ব্যবসার দিকে দেখতে পারবেন। দীর্ঘদিনের বিবাহিত জীবনে সমস্যা চলছিল সেই জায়গাটা কিন্তু মিটে যেতে চায় চলেছে। দীর্ঘদিন হয়তো সমস্যা চলছিল, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ চলছিল, কোর্ট কেস চলছিল, সেই জায়গাটা কিন্তু এই জায়গাটা একটা পরিষ্কার জায়গা চলে আসছে। যাদের এন্ড হওয়ার তাদের এন্ড হয়ে যাবে, যাদের সেই সমস্যাটা এখনও এন্ডের জায়গা দেয়নি তাদের কিন্তু আবার নতুন জায়গা চলে আসবে, আবার সেই জায়গাটা রিকভারি হয়ে ভালো জায়গায় আসার জায়গা তৈরি হয়েছে। এই এই যে গোচরে এই পরিস্থিতিটা সবসময় পাওয়া যায় না,
এপ্রিল মাসে কিন্তু পাচ্ছেন আপনারা কুম্ভ রাশি যাচ্ছে, ফলে বিবাহিত জীবনের জন্য ব্যবসার দিকে ভালো প্রভাব, পার্টনারশিপ ব্যবসার জন্য কিন্তু ভালো, পার্টনারের দ্বারা লাভ আপনারা কিন্তু পেতে পারেন, পার্টনারের দ্বারা আর্থিক গেন, সে বিবাহিত পার্টনার হয়তো কোনো চাকরি করে বা ব্যবসা করে সেদিক থেকে আর্থিক গেন হতে পারে, বা আপনার পার্টনার ব্যবসার পার্টনার যে আছে তার দিক থেকেও কিন্তু আর্থিক গেন এই মাসে আপনাদের হতে পারে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই ভালো, সেদিক থেকে কোনো বাধা দেখাচ্ছে না। পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের কোনো বিবাদ চলছে দীর্ঘদিন, কোর্ট কেস চলছে, সেই জায়গাটা কিন্তু রিকভারি হওয়ার জায়গা আসছে, সেই জায়গা থেকে আপনারা কিন্তু অনেকটা লাভবান হবেন, যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ চলছে সেদিক থেকেও কিন্তু ভালোভাবে পাবেন। যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন এদের জন্য কিন্তু এই সময়টা ভালো ফল দেখাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভাগ্যের দিক থেকে এই মাসে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন, এদিকে পিতার দিক থেকে ভালো ফল দেখাচ্ছে, পিতার লাভ তাতে আপনার লাভ, পিতার কোনো প্রমোশন, পিতার দিক থেকে শুভ খবর, এই জিনিসগুলো যেমন পাবেন সেগুলো উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, দূর যাত্রার ক্ষেত্রে ভালো ফল পাবেন, সেই দিক থেকে কিন্তু রবি সপ্তম গতি তৃতীয়ভাবে উচ্চস্থ এবং নবমভাবে দৃষ্টি দিচ্ছে, মনে কোনো ইচ্ছা হঠাৎ পূর্ণ হতে পারে, উচ্চ পদের জন্য যারা পড়াশোনা করছে এদের দিক থেকে ভালো ফল পাবে, সেই উচ্চ পদের জন্য যারা দীর্ঘদিন খাটছে সেই সময়টা কিন্তু এই জায়গা যদি কোনো এক্সাম থেকে থাকে সেই জায়গাটা কিন্তু তারা পজিটিভ রেজাল্ট করবে, সেই জায়গাটা দেখাচ্ছে, সে WBCS হোক, ক্যাট হোক, ম্যাট হোক বা IPS IAS এর মতো কোনো ডিগ্রি হোক, সেদিক থেকে কিন্তু এই সময় যদি তাদের কোনো ব্যক্তিগতভাবে কোনো প্রিপারেশনের ব্যাপার থাকে বা থিসিস সাবমিটের ব্যাপার থাকে সেদিক থেকে অবশ্যই কিন্তু ভালো ফল আপনারা পেয়ে যাবেন। ভাগ্যের স্বাদ যথেষ্ট পাবেন, ভাগ্যের স্বাদের দ্বারা, ভাগ্যের স্বাদ এমন রকম আসবে সেকেন্ড হাফে, আমি গল্প করছি না বা বানিয়ে বলছি না, যেটা বাস্তব দেখছি তাই বলছি, রবি উচ্চস্থ হয়ে নবমভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে ভাগ্যের দ্বারা অনেক কাজ, যে কাজগুলো আটকে ছিল সেই কাজটা কিন্তু আপনাদের সম্পূর্ণ হতে চলেছে, কতটা হবে কতটা হবে না সেটা নির্ভর করছে আপনাদের রাশি চার্টের সঙ্গে গোচর কতটা পারমিট করছে, কতটা ম্যাচ খাচ্ছে। শুভ ফল তো রবি অবশ্যই আপনাদের দেবে, শুক্র অবশ্যই আপনাদের দেবে, বুধ অবশ্যই আপনাদের দেবে, সেই জায়গাটা কিন্তু ব্যক্তিগত রাশি চার্ট কতটা দেবে তার উপর নির্ভর করছে। কর্মের দিক থেকে ভালো ফল তো দেখাচ্ছে, যেহেতু ভাগ্যপতি সপ্তমপতি উচ্চস্থ, আপনাদের ভাগ্যপতি উচ্চস্থ ফলে অঙ্গারক যোগের অবসান হচ্ছে, সেই দিক থেকে মঙ্গল পঞ্চমে গোচর করছে দশমপতি আপনাদের, আপনাদের তৃতীয়পতি এবং দশমপতি পঞ্চমভাবে অবস্থান করছে, ফলে যারা স্বপেশে আছে এদের দিক থেকে ভালো, মানে বাড়ির সামনে ঘুরে ঘুরে কর্ম করে সরকারি কর্মচারীদের জন্য এই মাসটা ভালো, কোনো উচ্চ পদ লাভ হতে পারে, সরকারি কোনো ডিপার্টমেন্টে চাকরি যোগাযোগ আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু এই মাসে দেখাচ্ছে। কিছু ক্ষেত্রে যদি কেতুর কোনো দশা চলে বা রাহুর কোনো দশা চলে একটু কর্মস্থানে শত্রুতার সম্মুখীন পাশাপাশি হতে পারে, সেই জায়গাটা কিন্তু আছে, পেছন পেছন কেউ আপনার একটা আপনাকে খারাপ চোখে দেখছে এই জায়গাটা কিন্তু আছে, সেই জায়গাটা কিন্তু মানে আপনার স্যারের কাছে আপনাকে, আপনার অফিসের বসের কাছে আপনাকে খারাপ করা এই জিনিসটা কিন্তু হতে পারে, যদিও আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনার নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন কর্মের জায়গায়, তাই একটু খেটে নিজের জায়গাটা তৈরি করবেন, অবশ্যই ভালো ফল পাবেন, কর্মের দিকে বিশেষ বাধা কিন্তু দেখাচ্ছে না। যদি ব্যক্তিগত সঙ্গে কেতু বা রাহু বা নেগেটিভ কোনো দশা চলে তাহলে কিন্তু একটু সমস্যা হতে পারে, নচেত নয়, ওভারঅল ভাগ্যের দিক থেকে এবং বৃহস্পতি যথেষ্ট সহায় আছে সেদিক থেকে অবশ্যই ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। একাদশপতি বৃহস্পতি সে রাশিতে গোচর করেছে কুম্ভ রাশিতে এবং মঙ্গলের দৃষ্টিটা কিন্তু আপনাদের একাদশ ভাবে পড়ে থাকছে 10 তারিখের পর থেকে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই মনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, ফিনান্সিয়াল দিক থেকে কোনো একটা বড় প্রাপ্তি আপনাদের হতে পারে, কোনো একটা কেস বা অনেক কোনো টাকা আপনাদের আটকে আছে হঠাৎ করে সেই প্রাপ্তির জায়গাটা এই মাসে কিন্তু এসে যাবে, বা লং টাইম কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন আটকে ছিল বাড়ছিল না শেয়ারে বা লটারিতে শেয়ারে করেছিলেন ইনভেস্ট করেছিলেন সেই জায়গাটা হয়তো এক জায়গায় পুরো আটকে ছিল হঠাৎ করে দেখলেন সেই জায়গাটা ডেভেলপ করে গেল,
সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। দ্বাদশ ভাবে শনি বসে আছে আপনাদের রাশির অধিপতি এবং মঙ্গলের দৃষ্টিটা 10 তারিখের পর থেকে আপনাদের দ্বাদশ ভাবে পড়ে থাকছে, ফলে সন্তানের জন্য কিছু ব্যয় হতে পারে, প্রেমের জন্য, বিবাহের জন্য, সংসারে খরচের জন্য বা কারো দায়িত্ব নেওয়ার জন্য, কাউকে গিফট দেওয়ার জন্য, এর জন্য কিছু ব্যয় কিন্তু পাশাপাশি আপনার থাকবে, কিন্তু আয় কিন্তু তুলনামূলক বেশি হবে, ব্যয় একটু সংযত হয়ে চললে এই মাসে কিছু সেভিংস অবশ্যই আপনারা করতে পারবেন। যাই করবেন, যেহেতু শনি সাড়ে সাতই চলছে, অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন যে কোনো কাজকে না ফেলে রেখে সঙ্গে সঙ্গে করে নিতে। এবং আমি ভালো বললাম বলে আপনারা বসে থাকলেন যে না আমার তো ভালো বলেছে সঞ্জীব শাস্ত্রী যে ভালো হবে, তাহলে কিন্তু হবে না। কেন, শনি সাড়ে সাতই চলছে, শনি চাইছে আপনারা খেটে সেই জায়গাটা অর্জন করুন। শনি অবশ্যই কিন্তু দেয়, সাড়ে সাতেই দেয়, কিন্তু আপনাদের সেই জায়গাটা খেটে অর্জন করতে হবে। উভয় পরিস্থিতিটা, গোচরটা আপনাদের হাতে আছে, আপনাদের পজিটিভ আছে, সেই জায়গাটা যদি আপনারা অবশ্যই চেষ্টা করেন অবশ্যই কিন্তু ভালো ফল আপনারা পাবেন। ওভারঅল বললাম, আশা করি কেমন যাবে বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে একটু লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।